হ্যালো গাইস, আপনারা কি আইফোন ইউজ করছেন? বিগত কয়েক মাস ধরে আইফোনের একটা প্রবলেম দেখা দিচ্ছে, যেটা হচ্ছে আইফোন 13 সিরিজের ব্যাটারি ফুলে যাচ্ছে। কীরকম ফুলে যাচ্ছে এটা আপনাদের সামনেও দেখায়। এইরকম আইফোন 13 সিরিজের ব্যাটারি ফুলে যাচ্ছে। তো এরকম প্রবলেম আপনারা অনেকেই হয়তো ফেস করেছেন। ভাবছেন যে এইরকম প্রবলেম হলে কোথায় যাবেন, কোথায় গেলে এর বেস্ট সলিউশন পাবেন। তো আর চিন্তা না করে আপনারা ব্যারাকপুরের আইওয়াল ডিজিটালের সাথে কন্ট্যাক্ট করুন। এইরকম কন্ডিশন যদি কোনো ব্যাটারি থাকে, তাহলে আমরা এটাকে বেস্ট সলিউশন দিয়ে আপনার আগের কন্ডিশনে আমরা করে দিই অনেক কম সময়ে এবং অনেক কম খরচে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। থ্যাংক ইউ।